Assalamu alaikum wa rahmatullah. This is Muhammad Mahfuzur Rahman, Assistant Professor, Department of English, Muhammadpur Kendriya College, Dhaka. You all know that we are passing through a critical situation. Therefore, actual class where students and teachers communicate with each other face to face isn't feasible at this pandemic situation. Therefore, our Honorable Principal, Professor Syed Jafar Ali, always helps us, motivates us, and gives all types of logistical support to take online class. Therefore, all the teachers of Muhammadpur Kendriya College are taking their respective online class. I am also doing same. In my previous class, we are discussing on modifiers and some rules are described on the screen. Today we will discuss the remaining part of our modifiers class. Now I'm going to share the screen for your better understanding. Can you see properly? Yes, sir. Can you hear me properly? Yes, sir. Thank you. Yes, sir. Students, welcome to my HSC English online class conducted by Muhammadpur Kendriya College. And I have already given my identification. And now, before going to the class, I would like to show you some picture on modifier, especially determiners. Determiners belong to modifier. Here in the screen, we see that there are many kinds of determiners. Mainly articles belong to determiners, a and the. Here another picture, here in this picture, the middle part of the upper picture, possessives. Possessives are adjective and possessives are called determiners. My, your, his, her, its, our, their, whose. These are possessives, and demonstratives are only four. These, that, these, those. These and that is used before singular, and these and those are used before plural number. And numerals. Numerals means number. 1, 2, 3, 4, 5, such types of numbers are used. Now numerals are determiners, and ordinals, order. First order, second order, third order, order. Order means step, first step, second step, third step, fourth step. Ordinals. These are determiners. Quantifiers. Quantifiers mean quantity. Quantity may be number or may be amount. Quantifiers, quantity. Before quantity, we will use numbers. Before quality, you use a lot of, much. Which is countable, we use a few, several. A lot of can be used both amount and number. অর্থাৎ কোয়ান্টিফায়ারের মধ্যে যেটা আছে, একটা হচ্ছে তুমি কোনো নাউন যেটা কাউন্টেবল হতে পারে, গণনা করা যায়, যেটা হচ্ছে ওজন করা যায়, দুইখানেই ব্যবহার করা যায় কিছু কিছু জিনিস, সেটা হচ্ছে এ লট অফ, ঠিক আছে। কিন্তু আর গুলো সব ক্ষেত্রে ব্যবহার, ভেরিটা ব্যবহার করা যায় সব ক্ষেত্রে। আর কিছু কিছু গণনা করতে হয়, কিছু কিছু গণনা করা যায় না, ওজন করা যায়, সেগুলোর ক্ষেত্রে এই কোয়ান্টিফায়ার গুলো ব্যবহার করতে পারবে। এখানে মাস যেমন গণনা করা যায় না, এর ক্ষেত্রে ব্যবহার করা হয় মাস। নেক্সট স্লাইড, ডিটারমাইনার্স। আই হ্যাভ অলরেডি ডিসকাসড ডিটারমাইনার্স, দিস আর অলসো হিয়ার ইন দিস পিকচার। নেক্সট পিক, ডিটারমাইনার্স অ্যাজ এ ক্লাস অফ ওয়ার্ডস ইনক্লুড আর্টিকলস। ডিটারমাইনার কোনগুলো নিয়ে ডিটারমাইনার শুরু হয়, টাকা তৈরি হয়। পরীক্ষার খাতায়
অনেক সময় লেখা থাকে যে ডিটারমাইনার ব্যবহার করো অথবা কখনো লেখা থাকবে এইরকম যে আর্টিকেল ব্যবহার করো পসেসিভ ব্যবহার করো অথবা বলবে এই কোয়ান্টিফায়ার ব্যবহার করো সাধারণত এইগুলোর কথাই বলে আর গুলোর নাম বলে না তখন আমাদের কি করতে হবে আর্টিকেলস এর জন্য আমরা জানি পসেসিভ এর জন্য এর আগে দেখালাম ওই স্লাইডে জেনেটিভ নাউন এটা সাধারণত আসে না তিন নাম্বার যেটা জেনেটিভ নাউন্স ডেমোনস্ট্রেটিভ এটা কিন্তু অনেকবার আসে ডেমোনস্ট্রেটিভ ব্যবহার করো অথবা ডিটারমাইনার ডিটারমাইনারের মধ্যেই এইগুলো তারপর রিলেটিভটা ব্যবহার করতে হয় অনেক সময় হুজ মিন্স যার হুজ মানে যেটি ইন্টারোগেটিভ ডিটারমাইনার্স হোয়াট হুইজ হুজ এটা হচ্ছে পুষ্টবোধক হবে ওই ধরনের ইনডিফিনিট ডিটারমাইনার নো সাম ইজ সেভারেল এটা কিন্তু পড়ে যায় হচ্ছে তোমার এই এই কোয়ান্টিফায়ারের মধ্যে পড়ে যায় নো সাম ইজ সেভারেল কোয়ান্টিফায়ারের মধ্যে পড়ে যায় কার্ডিনাল এন্ড অর্ডিনাল অর্থাৎ কি নাম্বারের মধ্যে এটা তো জানো মাল্টিপ্লিকেটিভ এন্ড ফ্র্যাকশনাল মাল্টিপ্লিকেটিভ কথা থেকে গুণবাচক অর্থাৎ এক গুণ দুই গুণ ওয়ান ফোল্ড টু ফোল্ড থ্রি ফোল্ড ডাবল ট্রিপল হ্যাঁ মাল্টিপল এই যে মাল্টিপ্লিকেটিভ অর্থাৎ গুণবাচক বোঝাবে আর ফ্র্যাকশনাল নিউমারালস মানে ফ্র্যাকশন মানে ভগ্নাংশ ওয়ান থার্ড টু থার্ড হাফ এই যে এগুলো হচ্ছে ফ্র্যাকশনাল মানে কি ভগ্নাংশ ভগ্নাংশ আকারের কথা থাকলেও সেটা হচ্ছে তোমার এই ডিটারমাইনারের মধ্যে পড়ে সবগুলো নাম্বারের মধ্যে পড়ে কোয়ান্টিফায়ার্স যেমন ইনডিফিনিট ডিটারমাইনারের ওইগুলো কিন্তু কোয়ান্টিফায়ারের মধ্যেই পড়ে হিসাবে কোয়ান্টিফায়ারের মধ্যে এ লট অফ প্রচুর প্লেন্টি অফ প্রচুর আর লার্জ অ্যামাউন্ট অফ বৃহৎ অংশ হ্যাঁ তারপরে হচ্ছে যে এনাফ যথেষ্ট তারপরে কি দিবা লেস কম মোস্ট বেশি এই ধরনের দিতে পারো কোয়ান্টিফায়ার কোয়ান্টিটি পরিমাণ বোঝাবে দিস আর দ্য ক্লাসিফিকেশন অফ ডিটারমাইনার্স ডিটারমাইনার্সটা ভালোভাবে জানলেই তোমার মডিফায়ারের তো তোমার প্রায় 70% হয়ে যাবে ডিটারমাইনারটা যে জানবে তার জন্য 70% মডিফায়ার আনসার করা সহজ ওই জিনিসগুলো আমি আবার দেখো এখানে দিয়েছি তোমাদের জাস্ট শুধু এই চার্টগুলো যদি মুখস্থ রাখো তাহলে তোমাদের জন্য এই মডিফায়ারের নাম্বার তোলা কোনো ব্যাপারই না অর্থাৎ তুমি অনেক সময় কোনো কোন ওয়ার্ডটা ব্যবহার করবে সেখানে এই ফ্রেজ এবং হচ্ছে যে এই অ্যাডজেক্টিভটা যদি মনে নাও থাকে কিন্তু এই ডিটারমাইনার থেকেই 70% মনে করো মডিফায়ারের কোশ্চেনগুলো এসে থাকে অর্থাৎ 10টার মধ্যে 60টা তোমার এখান থেকেই চলে আসে পসেসিভসগুলো আগে দেখিয়েছিলাম অর্ডিনান্স অর্ডার বলেছিলাম কোয়ান্টিফায়ার্স বিশেষ করে মুখস্থ করবা কোনটা কোয়ান্টিফায়ার্স মুখস্থ করবা এবং এই প্রিডিটারমাইনার কোয়ান্টিফায়ার্সটা মুখস্থ করবে ভালোভাবে এবং হচ্ছে প্রিডিটারমাইনার মুখস্থ করবে ভালোভাবে কারণ এই দুটোতেই সবচেয়ে বেশি স্টুডেন্ট তোমরা ভুল করো কোয়ান্টিফায়ারটা সবচেয়ে বেশি ভুল করো আর প্রিডিটারমাইনার দেখো এই চারটা বেশি ইম্পর্টেন্ট এটা ভালোভাবে দেখবে ইনশাল্লাহ তোমাদের ডিটারমাইনারের উপরে আর কোনো কিছু অসুবিধা থাকবে না দেখো ডিটারমাইনার্স কি ডিটারমাইনার্স আর ইউজড ইন ফ্রন্ট অফ নাউন্স নাউনের নাউন বা নাউনের পূর্বে বসে টু ইন্ডিকেট কি কারণে বসে টু ইন্ডিকেট চিহ্নিত করার জন্য ওয়েদার ইউ আর রেফারিং টু সামথিং স্পেসিফিক অর সামথিং অফ এ পার্টিকুলার টাইপ তুমি কি কোনো জিনিস নির্দিষ্ট করে বুঝাতে চাচ্ছ অথবা কোনো একটা বিষয় সম্পর্কে জানাতে চাচ্ছ তখন যেই ওয়ার্ডগুলো যেই নাউনের পূর্বে যেই শব্দ ব্যবহার করা হয় ওটাই হচ্ছে ডিটারমাইনার হিসেবে ব্যবহার করা হয় সাধারণত এটা আবার দেখে দেখালাম অনেকগুলো চার্ট আছে এখানে একই চার্ট বিভিন্ন স্টাইলে ঢঙে দেয়া কোয়ান্টিফায়ার্স ইন ইংলিশ কোয়ান্টিফায়ার্স এর আবার দেখো এই এখানে ভাগ করা হয়েছে কোনটা কাউন্টেবল নাউনের পূর্বে বসবে এবং কোনটা আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে উইথ আনকাউন্টেবল নাউন মানে যেটা গণনা করা যায় না কাউন্ট করা যায় না ওটাকে বলা হয় আনকাউন্টেবল সেখানে ব্যবহার করা হয় কি মাছ মাছ মানে প্রচুর মানে বেশি অর্থাৎ আমি যদি বলি হচ্ছে মাস সুগার মাস ফ্লাওয়ার মাস অয়েল মাস লিকুইড হ্যাঁ মাস ব্যবহার করতে পারি মাস রাইস বেশি ভাত তারপর আবিট অফ আবিট আবিট মানে কম অল্প পরিমাণ বা সামান্য সামান্য প্লিজ গিভ মি আবিট সল্ট প্লিজ গিভ মি আবিট সুগার ইন মাই টি আমার চায়ের মধ্যে একটু চিনি দেন লিটল সামান্য ঠিক আছে লিটল ডাইনিং রুম এর কম্পিউটার ছিল তো সবার রুমে দেখায় আ গ্রেট ডিল অফ মিন্স আ লট অফ এ গ্রেট ডিল অফ কথার অর্থ কি প্রচুর অর্থাৎ এ লট অফ এর কেই বোঝাচ্ছে এ গ্রেট ডিল অফ যে কোনোটা ব্যবহার করা যায় আ লার্জ কোয়ান্টিটি অফ অর্থাৎ অনেক পরিমাণ
পরিমাণে বেশি পরিমাণে এ লার্জ কোয়ান্টিটি অফ রাইস, এ লার্জ কোয়ান্টিটি অফ ফ্লাওয়ার, এ লার্জ কোয়ান্টিটি অফ সয়েল, এ লার্জ কোয়ান্টিটি অফ স্যান্ড, তারপর এ লিটল, এ লিটল মিন সামান্য, ভেরি লিটল মানে একদম নাই বললে চলে, এত কম, আর লার্জ অ্যামাউন্ট অফ, এর আগে লার্জ কোয়ান্টিটি অফ বলা হয়েছে, লার্জ অ্যামাউন্ট অফ একই জিনিস, পরিমাণে প্রচুর সংখ্যা, এই ধরনের বোঝাচ্ছে। আর কাউন্টেবল নাউন্সটা দেখো, যেই নাউনগুলো গণনা করা যায় তাদের পূর্বে, অর্থাৎ এখানে গণনা করা যাবে, পরিমাণ করা যায় না, গণনা করা যায় পরিমাণ করা যায় না, সেই ধরনের নাউনের ক্ষেত্রে কোন কোয়ান্টিফায়ার গুলো ব্যবহার করা হয়, এই এই চার্ট গুলো খুব ভালোভাবে দেখবে, মুখস্থ করবে। এ মেজরিটি অফ মানে অধিকাংশ সংখ্যক, অধিকাংশ সংখ্যক অর্থাৎ অধিকাংশ মানুষজন এখানে মুসলিম, অধিকাংশ মানুষজন এখানে বৌদ্ধ, অধিকাংশ মানুষজন এখানে খ্রিস্টান, অর্থাৎ এইরকম মনে কর যদি থাকে, বা অধিকাংশ স্টুডেন্টই ভালো স্টুডেন্ট, ঠিক আছে, এই ধরনের যদি বলে, এ মেজরিটি অফ, আ গ্রেট নাম্বার অফ, অর্থাৎ এ গ্রেট ডিল অফ পড়ছি না, এ গ্রেট ডিল অফ এখানে পড়ছে, এ গ্রেট নাম্বার অফ মানে অসংখ্য পরিমাণ, অসংখ্য পরিমাণ ভালো মানুষ এখানে বসবাস করে, অসংখ্য পরিমাণ দুশ্চরিত লোক এখানে বসবাস করে, অসংখ্য পরিমাণ এই ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে, সেভারেল, সেভারেল মিন্স কতিপয় বা কিছু বা কয়েকটি, সেভারেল মানে কয়েকটি, অর্থাৎ গণনা করা যায়, ম্যানি আমরা জানি গণনা করা যায় অসংখ্য, কিন্তু মাস ম্যানির বিষয় এই সিনোনিম, কিন্তু আনকাউন্টেবল নাউনের পূর্বে বসে মাস, ম্যানি গণনা করা যায়, মাস গণনা করা যায় না ওই ধরনের নাউনের পূর্বে বসে। আচ্ছা, এ লার্জ নাম্বার অফ, এ লার্জ কোয়ান্টিটি অফ পড়ছি পরিমাণের ক্ষেত্রে, এ লার্জ অ্যামাউন্ট অফ পরিমাণের ক্ষেত্রে, আর সংখ্যা বোঝা হলে নাম্বার, এ লার্জ নাম্বার অফ, তারপরে এ নাম্বার অফ ওই একই জিনিস সংখ্যা, ফিউ মানে কিছু বা কতিপয় অর্থাৎ খুব সামান্য, ফিউ কয়েকজন, এ ফিউ সামান্য, একই জিনিস, ভেরি ফিউ অত্যন্ত কম, ঠিক আছে, খুব কম বা একজন এরকম। আমরা ভেরি ফিউটা বেশি ব্যবহার করি, আমরা যখন এই ডিগ্রি যখন ব্যবহার করি, ভেরি ফিউ পিপল আর অ্যাজ গুড অ্যাট অ্যাজ রাকিব, রাকিবের মতো ভালো ছেলে খুব কম আছে, অর্থাৎ রাকিব একজনই ভালো ছাত্র, অর্থাৎ এটা আমরা কি পজিটিভে করি, সেটাকে আমরা কম্পারেটিভ, তারপর সুপারলেটিভ করা যায়, ভেরি ফিউটা ওখানে ব্যবহার করা হয় ওই ধরনের সেন্টেন্সগুলোতে। আর উইথ কাউন্টেবল অ্যান্ড আনকাউন্টেবল নাউন, কিছু আছে যেটা কাউন্টেবল নাউন মানে গণনা করা যায়, যে সমস্ত নাউন তাদের পূর্বে ব্যবহার করা যায়, এবং যেটা গণনা করা যায় না, পরিমাণ করা যায়, ওজন করা যায়, তার পূর্বে ব্যবহার করতে পারে, অর্থাৎ উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। সেই কোয়ান্টিফায়ার গুলো দেখো একদম ছবির একদম এই পিকচারের একদম পুরো রাইট সাইডে, টোটাল রাইট সাইডে, অল সমস্ত কিছু সবকিছু, এনাফ যথেষ্ট পরিমাণ, হ্যাঁ যথেষ্ট পরিমাণ লোক এসেছে, যথেষ্ট পরিমাণ খাবার দেয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ এই চাই চিনি দেয়া হয়েছে, এরকম নান, নো অর্থাৎ কেউ না, কেউ নেই, সাম কিছু, সাম ব্যবহার করা যাচ্ছে, মোর মোস্ট, লটস অফ, লটস অফ, এ লট অফ, এটা আমরা নাম্বারের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, কাউন্টেবলের ক্ষেত্রে, আনকাউন্টেবল সব জায়গায়, এইগুলো সবগুলো, লেস লিস্ট, এনি নট এনি, প্লেন্টি অফ মানে প্রচুর, এটা আমরা ব্যবহার করতে পারবো কাউন্টেবল এবং আনকাউন্টেবল সব ক্ষেত্রে। অর্থাৎ এখানে আমরা দেখেছি কাউন্টেবল, শুধু কাউন্টেবল নাউনের ক্ষেত্রে নাউনের পূর্বে কোন কোয়ান্টিফায়ার ব্যবহার করা হয়, শুধু আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কোন কোয়ান্টিফায়ার গুলো ব্যবহার করা হয়, আর কিছু আছে যেটা কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তারপরে স্লাইডে যাব, এখানে দেখো একটা কথা বলে দেখি, ঠিক আছে দেখো খুঁজে পাচ্ছি না কোয়ান্টিফায়ার, আমরা এটা দেখে দেখলাম, এটা আবার এখানেও দেয়া আছে আর একটা, যা হোক এটা আর আলোচনা করবো না, পরে আমরা যাই। দেখো মডিফায়ারটা আমরা গতদিন আলোচনা করেছিলাম, মডিফায়ারটা কি আজকে আর আলোচনা করবো না, আমরা যাব অন্য এই নিয়মগুলোতে। আমরা পোস্ট মডিফায়ার আলোচনা করেছিলাম, আচ্ছা আমাদের ড্যাংলিং মডিফায়ারটা আলোচনা বাকি আছে, এটা আমি দেখাবো এখনই।
এখানে কিছু উদাহরণ আছে, উদাহরণটা ঠিকভাবে দেখাতে পারিনি, আজকে আমরা দেখাই। এখানে আমি যে মাউস দিয়ে দেখাচ্ছি প্রি মডিফায়ার যে, আচ্ছা উপর থেকে দেখো 1 2 3 নাম্বার লাইনে প্রি মডিফায়ার নেভি ব্লু কালার দিয়ে লেখা শিরোনাম দিয়ে, তারপর লেখা হচ্ছে প্রি মডিফায়ার্স আর দ্য মডিফায়ার্স। প্রি মডিফায়ার হচ্ছে ওই ধরনের মডিফায়ার গুলো উইচ মডিফাই দ্য ওয়ার্ডস দ্যাট ফলো দেম ইন দ্য সেন্টেন্স। প্রি মডিফায়ার হচ্ছে ওই ধরনের মডিফায়ার যেইগুলো হচ্ছে যেই সেন্টেন্সে যেই ওয়ার্ডগুলোর কথা বলা হবে সেই নির্দিষ্ট যাকে মডিফাই করবে তার পূর্বে বসবে। কনভেনশনালি সাধারণভাবে দ্য অ্যাডজেক্টিভস আর ইউজুয়ালি প্লেসড বিফোর দ্য নাউন্স। আমরা জানি অ্যাডজেক্টিভ বেশিরভাগ ক্ষেত্রে নাউনের পূর্বে ব্যবহার করা হয়, প্রায় অলমোস্ট মানে প্রায় 99% অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়। সো মোস্ট অফ দ্য অ্যাডজেক্টিভস আর প্রি মডিফায়ার্স। অ্যাডভার্বস আর অফেন প্লেসড বিফোর দ্য ওয়ার্ডস দ্য মডিফাই। অ্যাডভার্বস কিন্তু অ্যাডভার্বসও কিন্তু তাই, অ্যাডভার্বটা কোথায় বসে এই অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকে সাধারণত অ্যাডজেক্টিভ তার আগেই সাধারণত বসে থাকে অ্যাডভার্ব। সুতরাং অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই দুটোই কিন্তু এই প্রি মডিফায়ার হিসেবে ব্যবহার করা হয়। আমরা জানি নাউনে সরাসরি আগে বসে অ্যাডজেক্টিভ, কিন্তু নাউনে সরাসরি আগে কিন্তু অ্যাডভার্ব খুব কম বসে, অর্থাৎ নাউন এবং অ্যাডভার্বের মাঝে একটা অ্যাডজেক্টিভ থাকে, সুতরাং অ্যাডভার্বটা অ্যাডজেক্টিভের আগে বসে। দেখো কি কি সাধারণত দিয়ে আমরা প্রি মডিফায়ার করতে পারি। আর্টিকেলস ডিটারমাইনার্স, আমরা জানি আর্টিকেলস হচ্ছে ডিটারমাইনারের অংশ, অর্থাৎ আর্টিকেলস এক প্রকার ডিটারমাইনার্স, আবার বলা হচ্ছে ডেমোনস্ট্রেটিভ, ডেমোনস্ট্রেটিভও ডিটারমাইনার আমরা জানি। প্রপার অ্যাডজেক্টিভ, প্রপার মানে উপযুক্ত অ্যাডজেক্টিভ যেগুলো হচ্ছে ডিটারমাইনারের মধ্যে না, যেমন গুড ব্যাড, তারপরে কি দিব হট কোল্ড, এইগুলো ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ বর্ণনামূলক অ্যাডজেক্টিভ, কম্পাউন্ড অ্যাডজেক্টিভ, পার্টিসিপলস। পার্টিসিপলস আমরা জানি পার্টিসিপলস হচ্ছে অ্যাডজেক্টিভ, পার্টিসিপল আবার কোনগুলো তোমরা তো পড়ে আসছো, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, পাস্ট প্রেজেন্ট পার্টিসিপল, সরি প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল, দেখো আর একটা পারফেক্ট পার্টিসিপল, তিনটা আছে। সাধারণত প্রেজেন্ট এবং পাস্ট পার্টিসিপলটা মনে রাখবে। প্রেজেন্ট পার্টিসিপল মিনস ভার্বের সাথে আইএনজি যোগ হবে, সেই ধরনের নাউনটা হয়ে যাবে পার্টিসিপল। ভার্বের সাথে আইএনজি যোগ হবে সেই নাউনের পরে কিন্তু আরেকটা নাউন থাকবে, অর্থাৎ কি ভার্বের সাথে আইএনজি যোগ সেই পার্টিসিপলটাকে আইএনজি যুক্ত নাউনটাকে বলা হবে পার্টিসিপল, যদি ওর পরে আরেকটা নাউন থাকে, অর্থাৎ সেই নাউনটাকে মডিফাই করছে এই জিরাউন টাইপের, এটাকে জিরাউন বললে ভুল হবে, এটাকে বলা হবে পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। আর আরেকটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল অর্থ কি, যেমন হচ্ছে যে লার্নড টিচার, অর্থাৎ শিক্ষিত বা পণ্ডিত, অর্থাৎ জ্ঞানী একজন শিক্ষক। লার্নড, লার্ন আমরা জানি প্রেজেন্ট ফর্ম, লার্নের পাস্ট পার্টিসিপল লার্নড, লার্নডের এই যে এই এই এটা দিতে পারি। আবার কি দিতে পারি হচ্ছে যে ইকুইপড, ডেকোরেটেড রুম, ডেকোরেটেড রুম ঠিক আছে, সুসজ্জিত ঘর, ডেকোরেটেড বলছি না, এটা হচ্ছে ডেকোরেট, এটার পাস্ট ভার্বের পাস্ট পার্টিসিপল ডেকোরেটেড, অর্থাৎ এটা হয়ে যাবে পাস্ট পার্টিসিপল। অর্থাৎ এভাবে আমরা এই প্রি মডিফায়ার হিসেবে ব্যবহার করতে পারি। এখানে আমরা উদাহরণগুলো দেখি আমাদের জন্য সুবিধা হবে। এক্সাম্পলগুলো দেখো, নিচের থেকে চার নাম্বার নিচের থেকে চার নাম্বার লাইন থেকে শুরু হচ্ছে জেনারেললি, জেনারেললি সাধারণত এল ওয়াই থাকলে পারে ওই ধরনের ওয়ার্ডগুলো অ্যাডভার্ব হয়, সব ধরনের এল ওয়াই না, কিন্তু সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখবা এল ওয়াই থাকলে সেটা অ্যাডভার্ব হয়। পার্সন বাদে, অর্থাৎ এই প্রোনোমিনাল নাউন বাদে নাউনের সাথে এল ওয়াই থাকলে হবে না, কিন্তু নাউন ছাড়া অ্যাডজেক্টিভের সাথে এল ওয়াই থাকলে অ্যাডভার্ব হয়। জেনারেললি, জেনারেললি এটা হচ্ছে অ্যাডভার্ব। দা, দা হচ্ছে কি আর্টিকেল, আর্টিকেল হচ্ছে ডিটারমাইনারের মধ্যে পড়ে। ব্রাউন, ব্রাউন হচ্ছে কি অ্যাডজেক্টিভ, রঙের নাম, কোনো কালারের নাম যদি প্রকাশ করে সেন্টেন্সে কোন ধরনের কালার কোনো জিনিস তাহলে সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। ব্রাউন ডগস, অর্থাৎ রঙটা কাকে বোঝাচ্ছে, কুকুরের রঙটা, ডগের রঙটা কেমন, ডগগুলোর রঙগুলো কেমন, ব্রাউন কালার, আর নাইস। জেনারেল তাহলে পারে এখানে কাকে মডিফাই করছে, দেখো তিনটাই অ্যাডভার্ব আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ তিনটাই কিন্তু এই নাউন ডগসটাকে, অর্থাৎ এই কুকুরগুলোকে মডিফাই করছে। সুতরাং আমাদের এখানে তিন ধরনের আসতে পারে, পরীক্ষায় আসতে পারে যে প্রি মডিফাই দ্য নাউন উইথ অ্যাডভার্ব, প্রি মডিফাই দ্য নাউন উইথ ডিটারমাইনার বা আর্টিকেল, অথবা দিতে পারে প্রি মডিফাই দ্য নাউন উইথ অ্যান অ্যাডজেক্টিভ। অর্থাৎ দেখো তিনভাবে কোশ্চেনটা আসতে পারে,
ঠিক আছে অথবা বল কিছুই বলতেও না পার যে কি আসবে সরি একটু ফোন আসছে হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ আচ্ছা ভালো ক্লাস দিচ্ছি দ্রুত বলেন যা বলবেন ভর্তি অফিসে কথা বলবেন এখানে না ভর্তি অফিসে কথা বলেন এখানে না ঠিক আছে ওকে হ্যাঁ সরি মাই ডিয়ার স্টুডেন্টস দ্বিতীয় সেন্টেন্সটা দেখো অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি মিন্স বাহ্যত বা সাধারণ অ্যাপারেন্টলি মিন্স বাহ্যত বাহ্যিকভাবে আমরা দেখছি দ্যাট ব্যাংক হ্যাজ আ লট অফ সিকিউরিটি প্রসেস অ্যাপারেন্টলি মানে বাহ্যিকভাবে দ্যাট ব্যাংক কোন ব্যাংক দ্যাট ব্যাংক ওই ব্যাংকটা হ্যাজ আ লট অফ সিকিউরিটি প্রসেস ওই ব্যাংকের অসংখ্য বা প্রচুর পরিমাণে সিকিউরিটি নিরাপত্তা প্রসেস প্রক্রিয়া আছে এখানে দেখো কাকে কাকে মডিফাই করছে অ্যাপারেন্টলি মানে অ্যাডভার্ব অ্যাডভার্ব এটা হচ্ছে পুরো সেন্টেন্সটাকে মডিফাই করছে দেখো আর ব্যাংক কোন ব্যাংক নির্দিষ্ট করে বলতেছে ওই ব্যাংকটা এই যে এই ব্যাংকটা মানে কাছের একটা ব্যাংক এই ব্যাংকটার কথা বলতেছে এখানে ডেমোনস্ট্রেটিভ ব্যবহার করছে ডেমোনস্ট্রেটিভও কিন্তু ডিটারমাইনার পরীক্ষায় বলতে পারে ডিটারমাইনার ইউজ করো আমরা জানি ডিটারমাইনারের মধ্যে অনেকগুলো অংশ ডেমোনস্ট্রেটিভ পসেসিভ তারপরে কোয়ান্টিফায়ার আর্টিকেলস এইগুলো সব ডেমোনস্ট্রেটিভ এর মধ্যে ডেমোনস্ট্রেটিভ যদি বলে দেয় তাহলে আমাদের সুবিধা ডেমোনস্ট্রেটিভ আছে এই চারটা দিস দ্যাট দোজ দিস এই চারটা মনে রাখবে তারপর দেখো কাকে নির্দেশ করছে এখানে মডিফাই করছে ব্যাংকটাকে নাউনটাকে হ্যাজ হ্যাজ আ লট অফ সিকিউরিটি অর্থাৎ এই আ লট অফ এটা হচ্ছে ডিটারমাইনার হিসেবে ব্যবহার করে এটাকে আমরা বলতে বলেছি কি কোয়ান্টিফায়ার কোয়ান্টিটি বোঝাচ্ছে পরিমাণ বোঝাচ্ছে আর লট অফ এটা ব্যবহার করা হয় কাউন্টেবল এবং আনকাউন্টেবল সব জায়গায় ব্যবহার করতে পারি দেখো এটা কিন্তু পোস্ট মডিফায়ার হিসেবে বসছে কোনটা এই লট অফ সিকিউরিটি প্রসেস অর্থাৎ ব্যাংকের প্রচুর পরিমাণে পর্যাপ্ত সিকিউরিটি প্রসেস অর্থাৎ সিকিউরিটি মানে নিরাপত্তা এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে প্রসেস প্রক্রিয়া প্রক্রিয়াটা কেমন ব্যাংকের আছে প্রক্রিয়া অর্থাৎ প্রসেস এটা আছে নাউন এই নাউনটাকে প্রি মডিফাই করছে আ লট অফ এবং সিকিউরিটি সরি আগে ভুল বলছিলাম এই লট অফ প্রচুর পরিমাণ সিকিউরিটি প্রক্রিয়াটা কি প্রক্রিয়া বলতেছে সিকিউরিটি প্রক্রিয়ার কথা বলতেছে ঠিক আছে তারপর নেক্সট থার্ড যে এই সেন্টেন্সটা আছে এক্সাম্পলে গিভ মি দ্যাট ব্ল্যাক কভার্ড শাইনিং বক্স দেখো এখানে কতগুলো ব্যবহার করা হয়েছে এই প্রি মডিফায়ার গিভ মি আমাকে দাও দ্যাট ওই দ্যাট মিন্স ডেমোনস্ট্রেটিভ হিসাবে ব্যবহার করা হচ্ছে মডিফায়ার ব্ল্যাক অ্যাডজেক্টিভ ব্যবহার করা হচ্ছে অর্থাৎ কেমন ধরনের অ্যাডজেক্টিভ ধরন বোঝাচ্ছে কালার বোঝাচ্ছে রকমের বোঝাচ্ছে এই ধরনের রকম বোঝালে পারে সেই ধরনের অ্যাডজেক্টিভকে বলা হয় ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ আচ্ছা কাভার্ড কাভার্ড হচ্ছে পার্টিসিপল এটা কেমন ধরনের পার্টিসিপল পাস্ট পার্টিসিপল আর একটা দেখো প্রেজেন্ট পার্টিসিপল আছে শাইনিং বক্স অর্থাৎ আমাকে সেই কালো অর্থাৎ কি কাভার ঢাকনা দেয়া শাইনিং মিন্স কি চকচকে বক্স মানে বাক্সটা অর্থাৎ এখানে এই ডেমোনস্ট্রেটিভ ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ পাস্ট পার্টিসিপল প্রেজেন্ট পার্টিসিপল সবগুলো এই চারটা এই মডিফায়ারই মডিফাই করছে কাকে এই বক্স বক্স মানে বাক্স এই বাক্সটা হচ্ছে নাউন এই নাউনটার পূর্বে সবগুলো জিনিসই হচ্ছে এখানে প্রি মডিফায়ার হিসেবে মানে কি যাকে মডিফাই করবে তার পূর্বে বসলেই তাকে বলা হয় প্রি মডিফায়ার প্রি মডিফায়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে পরীক্ষার সময় নির্দিষ্ট করে দিবে এই অর্থাৎ এই ধরনের চারটা থাকলে পারে নির্দিষ্ট করে বলবে যে এখানে ডেমোনস্ট্রেটিভ ব্যবহার করো অথবা এখানে বলবে অ্যাডজেক্টিভ ব্যবহার করো অথবা বলবে পাস্ট পার্টিসিপল ব্যবহার করো অথবা বলবে প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করো অথবা বলবে শুধু পার্টিসিপল ব্যবহার করো ঠিক আছে এভাবে আমরা তৈরি করতে পারবি তারপরেরটা দেখি এখানে এই বক্সের পূর্বে চারটা প্রি মডিফায়ার পেয়েছি নাও উই আর গোয়িং টু সি পোস্ট মডিফায়ার্স পোস্ট মডিফায়ার্স আর দ্য মডিফায়ার্স উইচ কাম আফটার দ্য ওয়ার্ডস দে মডিফাই অর্থাৎ যেই ওয়ার্ডটাকে মডিফাই করবে সেই ওয়ার্ডটার পরে বসবে অর্থাৎ যেই নাউনটাকে বা যেই ভার্বটাকে মডিফাই করবে বা যেই অ্যাডজেক্টিভটাকে মডিফাই করবে সেই মডিফায়ারের পরে যেই ওয়ার্ডটা মডিফাই করছে অর্থাৎ পরে বসবে অর্থাৎ আমি মনে করো আমাকে মনে করো মডিফাই করা হবে অর্থাৎ আমার সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হবে
অর্থাৎ আমার আগে না বসে আমার পরে যদি বসে সেই ধরনের মডিফায়ারকে বলা হবে পোস্ট মডিফায়ার। পোস্ট কথা হতো পরে আর প্রি কথা হতো পূর্বে। আমরা এত সময় প্রি ব্যবহার করছি, এখন আমরা দেখব পোস্ট মডিফায়ার। দেখো দ্বিতীয় নাম্বার পয়েন্টে দেয়া আছে মোস্ট অফ দ্য অ্যাডভার্বস অফ টাইম, মানে সময় সময় বুঝালে সেটা হচ্ছে অ্যাডভার্ব বলা হয়। অ্যাডভার্বস অফ ম্যানার, ম্যানার মানে কি আচার আচরণ, কিভাবে কেমনে। আমরা যদি পোস্ট করি কিভাবে করেছে, হ্যাঁ কেমনে করেছে, কি কোন পদ্ধতিতে করেছে, তাহলে সেই পোস্ট করলে সেই ধরনের অ্যাডভার্ব উত্তর পাইলে সেটাকে বলা হয় অ্যাডভার্ব অফ ম্যানার। ম্যানার মিন্স আচরণ না কিভাবে। আর একটা কি বলছে অ্যাডভার্বস অফ প্লেস অর ডিরেকশন। প্লেস আমরা জানি অর্থাৎ কোনো স্থানের নাম বুঝালে সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস বলা হয়। ডিরেকশন মানে দিকের নাম, কোনো দিক চিহ্নিত করা যে এই দিকে ওই দিকে বা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এভাবে যদি বলে উপরে নিচে, এই ডিরেকশন বুঝালে পারে সেটাকে বলা হবে অ্যাডভার্ব অফ প্লেস অর ডিরেকশন। এইগুলো সাধারণত বসে কোথায় দেখো ইউজুয়ালি কাম আফটার দ্য ভার্বস দ্য মডিফাই। এইগুলো সাধারণত যেই ভার্বটাকে ভার্ব অর্থাৎ ক্রিয়াপদকে বিশেষণ করবে মডিফাই করবে তাদের পরে বসে হচ্ছে এই এই অ্যাডভার্বগুলো। এইগুলো এই অ্যাডভার্বগুলোকেই বলা হচ্ছে পোস্ট মডিফাই। আবার তাছাড়া আছে অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ আমাদের ক্লাসে আমরা তোমাদের ফার্স্ট ইয়ারে পড়েছিলাম, পড়িয়েছিলাম। অ্যাপোজিটিভ হচ্ছে ওই ধরনের শব্দগুলো অর্থাৎ কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো ব্যক্তি সম্পর্কে আরো আরেকটা পরিচয়, অর্থাৎ মনে করে আমরা বললাম যে আমাদের এই যে প্রফেসর সৈয়দ জাফর আলী, আমরা জানি প্রফেসর সৈয়দ জাফর আলী নামে আরো কেউ থাকতে পারে বা জাফর আলী নামে আরো কেউ থাকতে পারে, কিন্তু আমরা জানি প্রফেসর সৈয়দ জাফর আলীর আরেকটা পরিচয় দ্য প্রিন্সিপাল অফ মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের প্রিন্সিপাল। এই যে আরেকটু অতিরিক্ত পরিচয় বললাম যে দ্য প্রিন্সিপাল অফ মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, এই অতিরিক্ত পরিচয়টাই হচ্ছে এই অ্যাপোজিটিভ বলা হয়। অর্থাৎ দেখো এটা অ্যাপোজিটিভ কি, আগে নাম বলছি যে আমাদের প্রিন্সিপাল স্যারের নাম বলছি, তারপরে তার এই কোথাকার সে প্রিন্সিপাল সেই পরিচয়টা দিচ্ছি, অর্থাৎ পরে বলছি যে দ্য প্রিন্সিপাল অফ মাউন্টের কেন্দ্রীয় কলেজ, এটা হচ্ছে পরে বসছে। সুতরাং এই অংশটাই হচ্ছে অ্যাপোজিটিভ। আচ্ছা আর 10 মিনিট আছে, আমরা ইনশাল্লাহ আমরা চালিয়ে যাই। দেখো এখানে উদাহরণটা দেখো, জেসন রয়, জেসন রয় একজন ব্যক্তি, তার আর একটা পরিচয় দিয়েছে দেখো ক্রিকেটার। তাহলে জেসন রয়ের সম্পর্কে অতিরিক্ত পরিচয়টাই হচ্ছে অ্যাপোজিটিভ। হ্যাজ বিন সিলেক্টেড, তাকে সিলেক্ট করা হয়েছে, পছন্দ করা হয়েছে ইন দ্য স্কোয়াড। কোথায়? ইন দ্য স্কোয়াড, স্কোয়াড মানে দলে, দলে তাকে সিলেক্ট করা হয়েছে, তাকে নেওয়া হয়েছে। অর্থাৎ জেসন রয় এটা হচ্ছে যদি নাউন, একে যদি মডিফাই করে তাহলে এ ক্রিকেটার। জেসন রয়টা হচ্ছে তোমার হচ্ছে নাউন, এই নাউনটাকে মডিফাই করছে অ্যাপোজিটিভ দিয়ে, এ ক্রিকেটার দিয়ে। তাহলে পরে বসছে এটা হচ্ছে প্রি মডিফায়ার। আবার দেখো ইন দ্য স্কোয়াড, কোথায় সিলেক্ট করা, আবার এটা ভার্বকে, অর্থাৎ ইন দ্য স্কোয়াড, স্কোয়াড মানে দলে, হ্যাঁ দলে বা লিগে, অর্থাৎ দলে। এটা এটা আবার কাকে মডিফাই করছে, ক্রিকেটার, এটা কিন্তু ভার্ব সিলেক্টকে করছে, সিলেক্ট, সিলেক্ট হচ্ছে ভার্ব, তাকে নেওয়া হয়েছে, পছন্দ করে নেওয়া হয়েছে। কোথায় নেওয়া হয়েছে, দলে। ইন দ্য স্কোয়াড এটা হচ্ছে অ্যাডভার, অ্যাডভার অফ প্লেস, অর্থাৎ কোথায় নেওয়া হয়েছে, দলে। আবার আর একটা দেখো দ্বিতীয় উদাহরণ, স্টার্ক আওয়ার টিচার, স্টার্ক নামে একজন ব্যক্তি, তার আর একটা পরিচয় কি, সে হচ্ছে আমাদের টিচার। এটা ওই আগেরটার মতোই, গিভস আস টাস্ক, আমাদেরকে কাজ দেয়। টাস্ক কথার অর্থ কি, ওয়ার্ক, আমাদেরকে কাজ দেয়, টু ডু করতে, টু ডু, অর্থাৎ ভার্বের পূর্বে এরকম প্রিপোজিশন থাকলে পারে, যদি এটা প্রিপোজিশন এটাকে বলা হয় ইনফিনিটিভ, ইনফিনিটিভ তার সাথে আর কিছু ওয়ার্ড যুক্ত হয়ে গেলেও ইনফিনিটিভ ফ্রেজ। টু ডু ইন দ্য ক্লাস, অর্থাৎ কোথায়, আমাদেরকে কিছু কাজ দেয় স্টার্ক, যে আমাদের শিক্ষক, তার একটা পরিচয় সে আমাদের শিক্ষক, সে আমাদেরকে কাজ দেয়, কোথায় কাজ দেয়, ইন দ্য ক্লাস, ক্লাসে, শ্রেণীকক্ষে আমাদেরকে কাজ দেয়, টু ডু ইন দ্য ক্লাস, করতে দেয় ক্লাস শ্রেণীকক্ষে। এখানে দেখো টু ডু ইনফিনিটিভ, ইনফিনিটিভ দেখো অ্যাডজেক্টিভ হিসেবে বসছে, ইন দ্য ক্লাস কোথায়, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। আবার আর একটা দেখো রোনাল্ডো, দ্য ক্যাপ্টেন অফ পর্তুগাল টিম, অর্থাৎ রোনাল্ডোর আর একটা পরিচয়, সে হচ্ছে পর্তুগাল টিমের ক্যাপ্টেন, অর্থাৎ এটা হচ্ছে অ্যাপোজিট, রোনাল্ডো সম্পর্কে আর একটা পরিচয়। প্লেজ এক্সেপশনালি ওয়েল, সে অসাধারণ ভালো খেলে, অর্থাৎ এখানে এক্সেপশনালি অর্থাৎ কি, ব্যতিক্রমভাবে মানে অসাধারণভাবে, ব্যতিক্রমভাবে ভালো খেলে, অর্থাৎ ব্যতিক্রমভাবে কি কি ভালো, অর্থাৎ খেলাটা ভালো,
অর্থাৎ কাকে মডিফাই করছে প্লেটাকেই ভার্বটাকে মডিফাই করছে আর আগেরটা যেটা অ্যাপোজিটিভ সেটা কাকে মডিফাই করছে রোনালডোকে মডিফাই করেছে অর্থাৎ দেখো এখানে দুটোই কিন্তু পোস্ট মডিফায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে রোনালডোকে পোস্ট মডিফায়ার করেছে দা ক্যাপ্টেন অফ পর্তুগাল টিম আর এক্সেপশনালি ওয়েল এই মডিফায়ারটা ব্যবহার করা হয়েছে কাকে মডিফাই করছে প্লেস অর্থাৎ এই ভার্বটাকে মডিফাই করেছে ভার্বটাকে নেক্সট অংশে যাই আমাদের আজকে একটা উদাহরণ দেখি এটা আমরা আগেও দেখিয়েছি তোমাদের এই মডিফায়ার ডিটারমাইনার গুলো ডিটারমাইনারে এটা আমরা তোমাদের দেখিয়েছি ঠিক আছে এই চার্টগুলো তোমরা দিয়ে দিবে নিয়ে নিবে আমি পরে ছবি দিলে তোমাদের পাঠিয়ে দিব পরে আচ্ছা এখানে একটা উদাহরণ আছে এই উদাহরণটা তোমাদের জন্য বাসায় এটা করবে তোমরা সবাই ছবি তুলে রাখো তো এটার সবাই ছবি তুলে রাখো এই পাতাটার এই এক্সারসাইজটা তোমাদের বাসার জন্য দিব যাতে তোমরা বাসায় এটা হোমওয়ার্ক করতে পারো এই পেজটা ছবি তুলো আর আজকের অ্যাটেন্ডেন্সটা সবাই তুলে নাও আজকে যারা যারা উপস্থিত এটার ছবি তুলে দিবা যে আজকে উপস্থিত এরকম ছবি তুলে রাখো আমি এই ছবি তুলতেছি আমি যদি দিই তাহলে তোমাদের দিতে হবে না আমি জাস্ট আজকে এটা মোবাইল দিয়ে একটা ছবি তুলে রাখি দেখি কোন আইডিতে প্রবেশ করলাম জয়েন করব জয়েন একটা মিটিং আচ্ছা যা হোক এই আমি ল্যাপটপ দিয়ে ছবি তুলতে হবে বুঝছি আমি আবার পিছনে যাচ্ছি আসছে না কেন আচ্ছা ঠিক আছে আমরা এখন এই নাও উই আর গোইং টু এন্ড দা ক্লাস আর সবাই ছবি তুলে আগে বের হয় না আমি ছবি তো একটা তুলে নিই তো কিভাবে শেয়ারটা বাদ দেয় হ্যাঁ হ্যাঁ শেয়ারটা বাদ দিতে যাচ্ছি মিটিং এ আসি আজকের উপস্থিতিটা তুলে নিই আর একটা ছবি তুলে নিই আরেকটা ছবি তুলে নিই ঠিক আছে মাই ডিয়ার স্টুডেন্টস আজকে আমরা এই পর্যন্তই রাখি নেক্সট ক্লাসে তোমাদের আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে আসসালামু আলাইকুম স্যার আসসালামু আলাইকুম স্যার সবাই ঠিক আছে ওকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ হ্যাঁ